আজকে আমরা সেন্টেন্স কানেক্টরের নতুন একটি নিয়ম সম্পর্কে জানব। প্রথমে সেন্টেন্স কানেক্টর যেটা আছে সেটার অর্থ সম্পর্কে জানব। Moreover, besides, in addition to that, furthermore, in addition to, again, এই সবগুলোর অর্থ একই রকম। তাছাড়া, অধিকন্তু বা আবার। কেন ব্যবহৃত হয় এই কানেক্টরগুলো? এই কানেক্টরগুলো ব্যবহৃত হয় আগের বক্তব্যের সঙ্গে আরো কোনো বক্তব্য যুক্ত করতে এই কানেক্টরগুলো ব্যবহার হয়ে থাকে। উদাহরণ খেয়াল করব, দ্য ম্যান হ্যাজ এ বিগ ফ্ল্যাট। মানুষটার একটি বড় ফ্ল্যাট আছে। বিশেষ, তাছাড়া, হি হ্যাজ এ কার। তার একটি গাড়ি আছে। এখানে একটা মানুষের বিশাল বা বড় একটা ফ্ল্যাট আছে, তার সাথে আরো যুক্ত করা হয়েছে কি তার একটি গাড়িও আছে, অর্থাৎ একটা নতুন একটা ইনফরমেশন আমি এখানে যুক্ত করেছি বা এখানে যুক্ত করা হয়েছে। এরকম একটা বক্তব্যের সাথে আরো একটি বক্তব্য যুক্ত করতেই মূলত এই কানেক্টরগুলো ব্যবহার হয়ে থাকে।